হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তা হচ্ছে আস্ত রসুন আর টমেটো দিয়ে কিভাবে পাঙাশ মাছ ভুনা করা যায়। এটা হয়তো অনেকেরই প্রিয় মাছ, আবার অনেকে হয়তো এটা খান না বা পছন্দ করেন না। কিন্তু আমার বিশ্বাস এই রেসিপিতে যদি আপনারা রান্না করেন তাহলে নিঃসন্দেহে আপনাদের এটা খুবই ভালো লাগবে এবং এটা মাংসের চেয়ে কোনো অংশে কম যাবে না। কিচেন অফ সীমার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে চলুন আমরা আমাদের আজকের রেসিপিতে চলে যাই। এর জন্য আমাদের প্রথমে লাগছে পাঙাশ মাছের টুকরো। আমি এখানে 5টা নিয়েছি, অর্থাৎ 5 পিস মাছের টুকরো নিয়েছি। এছাড়াও আমাদের লাগছে হলুদের গুঁড়ো, লাগছে লবণ, আমাদের লাগছে ধনে গুঁড়ো, এটা ভাজা জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, আস্ত জিরা লাগছে ফোড়নের জন্য, লাল মরিচের গুঁড়ো, লবঙ্গ, দারচিনি, এলাচ আর গোলমরিচ, আদা আর রসুন বাটা। আমি 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন বাটা নিয়েছি। লাগছে কয়েকটা আস্ত রসুন, রসুনের 2 মাথা আমি এভাবে কেটে নিয়েছি। আর লাগছে তেজপাতা। প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়ে ভালো করে ভেজে নিব। মাছটা আপনারা চেষ্টা করবেন কেটে নেওয়ার পরে একটু ভিনেগারে ভিজিয়ে রেখে 5 মিনিট তারপরে ধুয়ে নিতে। এতে করে মাছের আষ্টে গন্ধটা আর থাকবে না। মাছগুলো ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে যাতে তেল না ছোটে। এই জন্য আমি মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে মাছগুলোকে আবার উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো লালচে করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এগুলো থেকে হালকা একটু ঘ্রাণ বের হয়ে যাবে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখানে আমি 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন বাটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কারণ আদা রসুন বাটা দেওয়ার পর অনেক সময় তেলটা ছোটে। এক্ষেত্রে যদি আপনি সামান্য একটু লবণ দেন তবে তেলটা একটু কম ছুটবে। এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে কাঁচা স্মেল অর্থাৎ কাঁচা ঝাঁঝের যে গন্ধটা সেটা চলে যায়। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো 1 চা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। মরিচের গুঁড়ো আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন, তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই বেশি টেস্টি লাগে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এই জলটা মশলাটাকে কষানোর জন্য।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এটা কিন্তু কাঁচা জিরে গুঁড়োটা। আর দিয়ে দিলাম লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে জলের পরিমাণটা আপনি কম বা বেশিও করে দিতে পারেন, কিন্তু মশলাটা ভালো করে কষানোর জন্য যতটুকু লাগবে ততটুকু দিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর থেকে তেলটা ছেড়ে দিবে। এখানে আমি কয়েকটা টমেটোকে ৪ ভাগ করে কেটে নিয়েছি। আমি মাঝারি সাইজের টমেটো নিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, এটা অপশনাল। এবার ওই কষানো মশলার মধ্যে আমি আস্ত রসুনগুলো দিয়ে দিচ্ছি। এই রসুনগুলো পরে খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এই টমেটোগুলো। আমি এখানে মাঝারি সাইজের প্রায় ৭-৮টা মতো টমেটো নিয়েছি, আর প্রত্যেকটা ৪ ভাগ করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। টমেটো না থাকলে এটা বাদ দিবেন, বাট এখন শীতকাল তো এই জন্য টমেটো খুব সহজলভ্য কারণে আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে নিলাম। মশলাটাও কষানো হয়ে যাবে, সেই সাথে এগুলোও কষানো হয়ে যাবে। দেখুন আমাদের মশলাটা কষানো হয়ে গেছে খুব ভালো করে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই জলটা খুব বেশি দেয়া যাবে না, কারণ রান্নাটা একটু ঘন ঘন হবে, অর্থাৎ মাখানো টাইপের হবে, এই জন্য বেশি ঝোল করলে এটা ভালো লাগবে না। এতে আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার এটাকে একটু হাই হিটে জাল দিতে হবে কিছুক্ষণ। এখানে আমি খুবই সামান্য, অর্থাৎ ১ স্পুন পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা মিষ্টির কোনো কাজ করবে না, এটা জাস্ট এখানে যে মরিচের গুঁড়োটা ব্যবহার করা হয়েছে সেই ঝালের ব্যালেন্সটা ঠিক রাখবে, কিন্তু মিষ্টির হবে না। আমি খুবই সামান্য পরিমাণ চিনি দিয়েছি, ১ চিমটি মতো, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঙাশ মাছের টুকরো দিয়ে করেছি, আপনারা চাইলে অন্য মাছ দিয়ে এটা করতে পারেন। তবে অবশ্যই এটা বাসাতে ট্রাই করে দেখবেন, এটা খুবই টেস্টি একটা খাবার। দেখতেও যেমন লোভনীয়, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। কিছুক্ষণ ঝোলটাকে জাল দিতে হবে। যারা পাঙাশ মাছ খান না তারা এখানে রুই মাছের টুকরোও দিতে পারেন। এ পর্যায়ে এতে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়োটা, ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এই জিরেটা শুকনো তাওয়াতে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নেওয়া। সব একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। দেখুন এখানে ঝোলটাকে এবার সুন্দর করে মাখা মাখা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর টমেটোটা সুন্দরভাবে গলে গিয়েছে, কিন্তু একেবারে মিশে যায়নি ঝোলের সঙ্গে। কিছুক্ষণ হাই হিটে জাল দিয়ে ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। এটা খুবই সুস্বাদু একটা খাবার, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন। আরও বেশি বেশি ভিডিও পেতে হলে অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের আস্ত রসুনের পাঙাশ মাছ ভুনাটা হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা সার্ভিং বলে উঠিয়ে দিচ্ছি। দেখুন
আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে এই রেসিপিটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।